हेलो फ्रेंड्स, वेलकम जाना चाहे यूट्यूब चैनल सबाई के चले अपने आो एक नतून वीडियो लिए। तो आज के जो वीडियो नहीं एक्चुअली तो हासि कैन एक बड़ो कारण हे आज के जो टपिकट नहीं टपिकटा देखार पर विशेषकर जरा ऐला रही है आरजी टेके बयस जरा रही है जे समस्त मेरा रही है जर भाई बोन रही है बोले तो तारा किन्तु ये अप्लाई करते पर ना मैं उइदाउट एनी मार्क्स क्राइटेरिया को मार्क्सर सरम बेपार नहीं जस्ट आपनी जो सिंगल गार्ल चाइल्ड होनी पाचन और एक टा दो टा ना 3600 टाक बचरे। तो जरा ऐला आज है ते तो एक आज के मेरा जरा विशेषकर भाई बोन आदि तेरे एकटू एक मन खराब होच्छे एक्चुअली हमें हासब ना मैंने क्यों रिएक्ट करें हमें जानी ना। तो चलो देखे नहीं अपडेट आशा करी तुम्हारा वीडियो देखो तुम्हारे जरा बंधुबान्धव आज जैसे सिंगल गार्ल जरा जरा हमार एकमात्र सन्तान तादेर काछे पाठिए देवे तुम्हारा पेले ना तो क्यों हो बंधुबान्धवरा पावे एटाई एखने ही तो उदारता एखने ही तो मन ना हमें ना कि एत बुके पाथर नहीं शेयर करछि। चलो देखे नीचे आपडेट तो जान नतुन साथ रिक्वेस्ट करछि प्लिज सबसक्राइब करबे संगे थाकबेन समस्त आपडेटगुलो पावार जन्य। तो यूनिवर्सिटी ग्रैंड कमिशन तरफ से स्कॉलरशिप देवा और स्कॉलरशिप क्योंकि शुधुमात्र पोस्ट ग्रेजुएट स्टूडेंट अर्थात जरा तुम्हारा एखन बर्तमान एचएस कमप्लीट कर कॉलेजे ढुके एडमिशन नीते चले फॉर्म फिल आप करो तुम्हारे क्योंकि स्कॉलरशिप ना तुम्हारा जो ग्रेजुएशन पर जो पोस्ट ग्रेजुएशन कर मास्टर डिग्री कर तक तुम्हारा ये अप्लाई करते जरा बर्तमान एन आर फाइनल सेमिस्टर स्टूडेंट व फाइनल इयर स्टूडेंट रिजल्ट वेट करो रिजल्ट बैरिए गए तरह जो खूब भलो खबर कारण तुम्हारा जदि आज के रेगुलर माध्यम पीजी करार प्लान करो तुम्हारा क्योंकि स्कॉलरशिप पे पो जदि तुम सिंगल गार्ल होर्थात बाबा मार एकमात्र सन्तान होको हमें से ही दिखे जो एलिजिबिलिटी से तक पीजी एलिजिबिलिटी दी धरू आपनी 2021 साले बचर ग्रेजुएशन कमप्लीट कर 2021 साले ही प्लान करें पीजी करब मास्टर डिग्री करब रेगुलारे डिस्टेंस स्टूडेंट एप्लीकेबल नय रेगुलारे आपनी जो फर्स्ट सेमिस्टारे भर्ती हलन जखनी भर्ती हलन भर्ती हार पर ही अपनी संगे संगे आवेदन करते पारबेन एटारो आवेदन आगस्टर शेष कि सेप्टेम्बर थेके शुरू हो जाए चलबे मोटामुटी भावे। तो ही आपनादेर यूजीसी टाइम टेबिलगुलो देवा थाके जे एर मध्ये एडमिशनगुलो कमप्लीट करते हबे यूनिवार्सिटी के तार मध्ये एगुलो हय कारण खुद एटा यूजीसी दिच्छे ए स्कलारशिपटा एबं ए स्कलारशिपटा सबथेके बेशी सुविधा होच्छे एर कोनो मेरिट हय ना माने आलादा करे कोनो सेइभाबे नाम्बार किछु देखा हय ना जादेर आर्थिक दिक थेके दुर्बल रयेछे ताराई एटा मोटामुटी भावे किन्तु आवेदन करते पारे क्षेत्र आपनी क टा पाबें से एक जानी जरा ऐला आए एक तर मन खराब हे सब मे दिए दाओ हमें कि दीते हैं 3600 टाका करे बचरे अर्थात 3600 इंटू दुई पाच्छेन टोटाल आपनी 2 बचरे पाच्छेन कत पाच्छेन प्राय 72600 ठीक बोलाम तो ना कि एरकम टाइपेर आपनी एटा पाच्छेन माने 70,000-এর ওপর পাচ্ছেন 70,000-এর বেশি আপনি পাচ্ছেন 2 বছরে এই স্কলারশিপের মাধ্যমে এবং এই স্কলারশিপে আবেদনের জন্য আপনাকে একমাত্র বাড়ির একমাত্র মেয়ে সন্তান হতে হবে কন্যা সন্তান হতে হবে। এবং এটা কেন আনা হয়েছিল এটা আনা হয়েছিল যাতে গার্ল মানে মেয়েরা যাতে আরও এডুকেশনে আরও এগিয়ে যায় এবং তাদের উৎসাহ দেওয়ার জন্য কিন্তু এই প্রকল্পটা সূচনা হয়েছে। এই প্রকল্পের একটা যেটা বৈশিষ্ট্য সবথেকে ভালো জিনিস যেটা শুনলে আরও মানে যারা পাবে না এটা তারা আরও রেগে कारण हे यूजिसी प्रकल्पे स्पष्ट भावे लेखा आछे प्रकल्प आवेदन साथे साथे आपनी अन्य जे कोनो प्रकल्प आवेदन करते पारें अर्थात आपनी विशेषकर सेंट्रल जे कोनो स्कीम स्कलारशिपगुलो जा जा आछे जे कोनो स्कलारशिप आपनारा मेरा आवेदन करते पाच्छेन कि तार साथेओ एई प्रकल्प पाच्छेन माने धरुन आपनी मेबी एनएसपी अप्लाई करले सेखान थेके आपनी एकटा ভালো টাকা অ্যামাউন্ট পাচ্ছেন স্কলারশিপ প্লাস কিন্তু আপনি তার সাথে এই স্কলারশিপের 72,000 ওপর যে টাকাটা 2 বছরে এটাও কিন্তু আপনি অ্যাভেল করছেন আপনার পড়াশোনাটাকে এগোনোর জন্য। এর একটা ব্যাপার হচ্ছে যে আপনাকে ধরুন একমাত্র মেয়ে হতে হবে অর্থাৎ আপনার বাবা মা একমাত্র যদি কন্যা সন্তান হন তাহলে অ্যাপ্লাই করছেন ধরুন আপনারা যারা টুইনস রয়েছেন যারা যমজ রয়েছেন সেই ক্ষেত্রেও যদি ধরুন এক আপনারা ধরুন ভাই বোন যমজ রয়েছেন তো সেই ক্ষেত্রেও বোনকে প্রাধান্য দেওয়া হয় এবং সেক্ষেত্রেও মেয়েটি যে আছে সে আবেদন করতে পারে। কিন্তু ধরুন আপনাদের গ্যাপ রয়েছে 2 বছর বা 3 বছরে ভাই বোন বা দাদা বোন তো তাহলে কিন্তু পাবেন না। এবং তার সাথে আরও একটা কথা এই স্কলারশিপটা কিন্তু শুধুমাত্র নন প্রফেশনাল কোর্সগুলোর জন্য দেওয়া হয় মানে এমএ এমএসসি এমকম যে জেনারেল কোর্সগুলো আপনারা করছিলেন অর্থাৎ যেগুলো নন প্রফেশনাল কোর্স সে ইউজিসির ক্যাটাগরি অনুযায়ী এমবিএ বা অন্যান্য কোর্সগুলো কিন্তু পাওয়া যায় না। যারা বিএড আছো তারা বলতে পারো তোমাদের তো যেহেতু বিএড করছো অর্থাৎ তোমরা ইউজির পর বিএড করছো তাই পোস্ট গ্রাজুয়েশন হিসেবে সেটা একটা ধরা হবে না। যারা এমএড করছো তারা পাবে কি না সেটা আমি কনফার্ম করে তোমাদেরকে জানাবো যদি কমেন্ট পাই। তো
আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে কী কী ডকুমেন্টসগুলো লাগবে একটু মোটামুটি দেখে নাও। প্রথমত তোমার যেটা লাগবে, তোমার এই যে অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাইটা পুরোপুরি অনলাইনে করছো এনএসপির মাধ্যমে, যখন আবেদন হবে আমি তোমাদের জানাবো। 50 টাকার একটা স্ট্যাম্প পেপারে তোমার বাবা বা মা যে পেরেন্টসরা আছে তাকে দিয়ে তোমাকে একটা স্ট্যাম্প পেপারে এফিডেভিট করাতে হবে। কোর্টে গেলেই করে দেবে, এটা কোনো ব্যাপার নয়। এফিডেভিটে লিখতে হবে তোমার বাবা মাকে, তোমার গার্জেনকে, যে এ হচ্ছে আমার একমাত্র কন্যা এবং আমাদের আর কোনো ছেলে বা মেয়ে নেই, এই এফিডেভিটটা তোমাদের জমা করতে হচ্ছে, অর্থাৎ অনলাইনেই এটাকে তোমাদের দিতে হচ্ছে। তার সাথে তোমার আধার কার্ড দিতে হচ্ছে, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস যা যা আছে সেগুলো দিতে হচ্ছে, ভর্তির তুমি যে ভর্তি হয়েছো অ্যাডমিশন রিসিপ্ট সেটা দিতে হচ্ছে, ভর্তির যে ফি আছে সেটাও তোমাকে কিন্তু আপলোড করে দিতে হচ্ছে। অর্থাৎ আফটার অ্যাডমিশন নেওয়ার পর তোমরা এগুলো অ্যাপ্লাই করতে পারছো। তোমরা এনএসপিতে আবেদন করলে দেন এটা ইনস্টিটিউট যায়, অর্থাৎ তোমার কলেজ বা ইউনিভার্সিটি যাবে, তারা ভেরিফাই করবে, দেন কিন্তু এটা এনএসপিতে চলে যায় এবং সেখান থেকে ইউজিসির তরফ থেকে তারপর টাকাটা কিন্তু ডিসবার্স হয়ে যায়। 2 বছরই দেওয়া হবে, এটা কিন্তু এক্সট্রা করা হবে না। তো তুমি যদি ফেল করে যাও বা পড়াশোনা ডিসকন্টিনিউ করো তাহলে কিন্তু তোমার এটাও ডিসকন্টিনিউ হয়ে যাবে, এবং ফার্স্ট এটা তোমাকে ফার্স্ট ইয়ারে দেবে এবং তারপর তোমাকে সেকেন্ড ইয়ারে দেবে। সেকেন্ড ইয়ারে যে আলাদা করে দেবে রিনিউয়ের জন্য মার্কস সেরকম কিচ্ছু বলেনি, এটা শুধুমাত্র যাতে মেয়েরা পড়াশোনায় আরও এগিয়ে যায়, যাতে হায়ার স্টাডিজ আরও বেশি করে, বিশেষ করে যারা সিঙ্গেল গার্ল রয়েছে তাদের জন্যই এটা আপডেটটা। তো ভালো থাকবে সবাই, অনেক কটা আপডেট শেয়ার করলাম, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট আপডেটও শেয়ার করলাম, সিঙ্গেল গার্ল চাইল্ড, পরে অন্য একটা স্কলারশিপ নিয়ে চলে আসবো এরপরে। বা আচ্ছা, সিঙ্গেল গার্লের আরও স্কলারশিপ যদি লাগে তাহলে বলো, ঠিক আছে। তবে হ্যাঁ, দুঃখের বিষয়, ছেলেদের জন্য আলাদা করে স্কলারশিপ সেরকম কিছু পাইনি, পেলে নিশ্চয়ই নিয়ে আসবো, তখন তো ডিসক্রিমিনেশন হয়ে যাবে। ভালো থাকবে সবাই, বেস্ট অফ লাক।